নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আজকেও আমাদের এক দাদাভাই জয়েন করলেন। তো চলুন দাদাভাইয়ের সঙ্গে একটু পরিচয় করে নিয়ে। আচ্ছা, আপনি কোন পোস্টে আজকে জয়েন করলেন? আমি এসি কোচ অ্যাটেন্ডেন্ট পোস্টে। এসি কোচ অ্যাটেন্ডেন্ট কাম বেড রোলে জয়েন করেছেন। আচ্ছা দাদাভাই, আপনার নামটা কি? আমার নাম সুদীপ্ত বসু। সুদীপ্ত বসু, কোত্থেকে এসছেন? আমি এসছি মালদা থেকে। মালদা থেকে এসছেন। আচ্ছা, মালদা বা আপনার ওইদিকে বা বর্ধমান, মালদা, রামপুরহাট, বোলপুর ওই সমস্ত এলাকার মানুষ কিন্তু এখনও বিশ্বাস ভরসা করতে পারে না এখানকার লোকের, হাওড়া কলকাতার লোকের ওপর, যে প্রচুর চটচট্টা চিটিংবাজি হয়েছে। তো আপনি কোন ভরসায় এসছেন? এখানটা বসো। আমি পিএনআর গ্রুপে অনেক দিন ধরে আছি, সেখানে অনেক দিন থেকে বুঝে শুনে তারপরে এসেছি। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি গ্রুপে অনেকদিন থেকে বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে বলেই তবে এসছেন। জয়েনিং ভিডিও, তারা যে কাজ করছে সে সমস্ত আপনারা দেখেছেন। আচ্ছা, আরেকটা মেন কথা যেটা জিজ্ঞেস করি, এখানে কি আগে কোনো টাকা পয়সা আপনি দিয়েছেন কাজের আগে? দেননি? কারণ দেখুন, আমাদের এখানে বহু ছেলে এসছে আগে কাজ ড্রেস দেওয়ার নাম করে, ফর্ম ফিল আপের নাম করে 200, 400, 500, 1000 টাকা করে নিয়েছে। তো সেরকম কি আপনি কিছু দিয়েছেন এখানে আগে? টাকা পয়সার জন্য কি আপনাকে প্রেশার করা হয়েছে? কেউ প্রেশার দিয়েছে? দেননি? সত্যি কথা বলছেন তো? আচ্ছা, এখানে আপনার যেটা সামথিং যেটা লেগেছে বা যেটা দিয়েছেন আপনি, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন? জোরে বলুন একটু। স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন। আপনার কোনো মানে মনে খুঁতখুঁতানি নেই তো? আচ্ছা, কাজ এখানে বুঝতে পেরেছেন? কাজ কি খুব কঠিন কাজ আছে? হালকা কাজ। আদার্স যদি আমি তুলনা করতে চাই অন্য যে কোনো প্রাইভেট ফার্ম, চাঁচুর কারখানা, লোহা কারখানা বা ফ্লিপকার্ট, অ্যামাজনের তুলনায় এই কাজ হালকা তো? অনেকটাই হালকা। তো ঠিক আছে, আপনারা দেখতে পেলেন দাদাভাই জয়েন করেছে আজকে। আচ্ছা, আপনি পিএনআর গ্রুপে কাজ পেয়ে আপনি কি বলবেন? পিএনআর গ্রুপকে কি বলবেন? পিএনআর গ্রুপকে অসংখ্য ধন্যবাদ আমাকে কাজটা দেওয়ার জন্য। আচ্ছা, তো দেখুন, আমি একটা কথা বলতে চাই যে সব কাজেই একটু হলেও কষ্ট আছে। প্রথম হয়তো একটু কষ্ট হবে, ঠিক আছে? কষ্টটা মানিয়ে নিয়ে কাজ আপনি করুন, কাজ ছাড়বেন না চট করে। কষ্ট লাগছে বলে কাজ ছেড়ে চলে যাবেন, সেটা করবেন না। কষ্ট হলেও কাজ করুন, ভালো লাগবে পরে। আচ্ছা, আপনি যে জায়গা থেকে এসছেন, যেহেতু ওখানকার লোক বিশ্বাস করে না, সে বর্ধমান বা আদার্স যে জায়গাগুলো বললেন, আমি বলতে পারি ওই জায়গার প্রতিনিধি আপনি। তো ওখান থেকে আপনি পরের ছেলে যদি কাজ করতে চান, আপনি বুঝিয়ে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, ছেলে নিয়ে এসে জয়েন করতে পারবেন। ঠিক আছে, তো আপনারা দেখলেন দাদাভাই আজ জয়েন করলো, কাজ উনি বলেছেন কাজ করবেন, আর আপনি মন দিয়ে কাজ করুন, ভালো লাগবে। আর আপনি তো ড্রেস রিবন তো অলরেডি পেয়ে গেছেন আর পরেও আছেন দেখতে পাচ্ছি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।